কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। হাসি সবসময় যে সুখের প্রকাশ তা নয়, আপনি কতটা কষ্ট লুকাতে পারেন তাও বোঝায়। অল্পতে কেঁদে ফেলা মানুষ মনটা অনেক সরল হয়, আর এই সরল মনের মানুষগুলো জীবনে বেশি ধোকে খায়। যদি সময়ের সাথে সাথে ভালোবাসা কমতে থাকে, তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র। যদি কাউকে ভালোবাসো, তবে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকে নষ্ট করে দেয়। কাছের মানুষটা ঠিক তখনই বদলে যাবে যখন সে বুঝতে পারবে আপনি আর কখনো কাউকে ভালোবাসতে পারবেন না। মানুষ তখন কাঁদে যখন সে মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, আপনজন দূরে চলে যায়, তখন বুকের ভিতরে চাপা কষ্টগুলো চোখের জল হয়ে ঝরে। বাতাসের কষ্টে বারবার আসে ঝড়, সাগরের কষ্টে ভেঙে যায় বালুচর, আকাশের কান্নায় নেমে আসে বৃষ্টি, হৃদয়ের কান্নায় ভিজে যায় দুচোখের দৃষ্টি। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন থেকেই যখন প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে। রাগ বা ঝড় দুটোই একরকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। যে মানুষটা রাত জায়গা শিখিয়েছে সে এখন ঠিকই ঘুমোয়, কিন্তু আমি ঠিকমতো ঘুমোতে পারি না। যখন কারো উপর অধিকারের গণ্ডিটা ছোট হয়ে আসে, তখন তার উপর থাকা ভালোবাসা আর বিশ্বাসটাও কমে আসে। স্বার্থপর মানুষেরাই পৃথিবীতে সবথেকে বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষটা সবথেকে বেশি সুদুখী। কখনো যদি চোখের পাতা ভিজিয়ে যায় জলে, বুঝতে পারবি পাঁজর ভাঙার কষ্ট কাকে বলে। বসে আছি একা আর সাথে আছে তোমার দেয়া কিছু স্মৃতি, সেইগুলো ভেবে ভেবেই কেটে যাচ্ছে সময়গুলি। আপন মানুষ কখনো পর হয় না, যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ নয়, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি নয়তো অন্য কারো। তোমার শহরে রং বেরঙের আলো, আমার না হয় অন্ধকারই ভালো। বেদনার রং যদি নীল হয়, তাহলে ভালোবাসার রং কি? আমি জানি আমি তোমাকে খুব বিরক্ত করি, কিন্তু যেদিন আমি তোমাকে বিরক্ত করব না, সেদিন তুমি আরও বেশি বিরক্ত হবে। কিছু কিছু প্রিয় মানুষ হঠাৎ করেই বদলে যায়, কিছু কিছু মুহূর্ত হঠাৎই নাগালের বাইরে চলে যায়। রিলেশনটা অল্প দিনের হলেও কষ্টটা কিন্তু সারা জীবনের। মন ভালো নেই তোমার স্মৃতিতে, আজও আমি তোমার অপেক্ষায়। মানুষের মনটা বড়ই অদ্ভুত, কেউ কাঁদে একটুখানি সুখের আশায়, আর কেউ এক আকাশ সুখ পেয়েও হারিয়ে ফেলে সব অবহেলায়। পৃথিবীর সব কিছু বিসর্জন দেয়া যায়, কিন্তু ভালোবাসা বিসর্জন দেয়াটা খুব কঠিন। কারণ একজন মানুষের কাছে ভালোবাসার মানুষটাই হলো তার পৃথিবী। প্রেম অনেকটা রাবার ব্যান্ডের মতো, দুদিক দিয়ে ধরে রাখতে হয়, কিন্তু একজন যদি ছেড়ে দেয় এটা ব্যথা দেয়। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারালে জীবনের আর কিছু বাকি থাকে না। ভালোবাসা এমন একটা সম্পর্ক যা সুখ হয়ে চলে আসে আর দুঃখ দিয়ে চলে যায়। ভালোবাসার সুখটা হয় ক্ষণিকের, আর দুঃখটা হয় সারা জীবনের। মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করতে পারে না, যা করে তার শুধুই অভিমান, আর অভিমান কখনো রাগ থেকে হয় না, হয় কষ্ট থেকে। প্রতি মানুষের জীবনে কষ্ট আছে, শুধু তা প্রকাশ করার পদ্ধতি ভিন্ন।
নির্বোধরা প্রকাশ করে চোখের পানি দিয়ে, আর বুদ্ধিমানরা প্রকাশ করে মৃদু হাসি দিয়ে। প্রেম অনেকটা বরফের টুকরোর মতো, যত শক্ত করে চাপবে তত দ্রুত মিলিয়ে যাবে, তারপর শুধুই ভেঙে যাওয়া। প্রেমের জন্য কিছুটা অশ্রু জল পড়ে থাকবে। একজন লজ্জাশীল নারী তার মা বাবার জন্য গর্ব, তার বড় ভাইয়ের জন্য সম্মান, স্বামীর জন্য সম্পদ, তার সন্তানদের জন্য আদর্শ মা। কাউকে যদি ভালোবাসো, ভালোবাসো চিরদিন, আর যদি না বাসো, বেশো না কোনো দিন। অবুজ মন নিয়ে খেলা খেলো না, কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। ভালোবাসার মানুষের দেয়া সব কষ্টই মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না, তার চলে যাওয়া কষ্টটা। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না।